তো গাইজ ওয়েলকাম ব্যাক আওয়ার চ্যানেল। আপনারা দেখছেন ইউনিক ডিশ। আজকে আমি যে রেসিপিটা বানাবো চিকেন চাপ, এবং এটা কিন্তু পুরোপুরি কলকাতা রেস্টুরেন্ট স্টাইল। আর সাথে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব যদি না করেন, রান্নায় কিন্তু আপনাদের লবণ হবে না, বলে দিচ্ছি। না হবে অবশ্যই হবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের কিন্তু সাপোর্ট করতে হবে, তবে কিন্তু নতুন নতুন আলাদা আলাদা রেসিপি আমি আনতে পারবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আজকের কিন্তু বললাম পুরো একদম কলকাতা স্টাইলের চিকেন চাপ কিন্তু আজকে আমরা তৈরি করব। পুরো ভিডিওটা দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং কিন্তু কোনো বাহানা চলবে না, আপনাকে কিন্তু বানাতেই হবে এবং খেয়ে কিন্তু আপনাকে বলতে হবে কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, আর আপনার বান্ধবীদের বা বন্ধুদের যারা রান্না পারে না তাদেরকে একটু শেয়ার করে দেবেন। ব্যাস, টাটা। ভিডিও তো চিকেন চাপ বানানোর জন্য আমরা কি নিচ্ছি, প্রথমে নিচ্ছি এটা রসুন। একটা বেশ বড় কোয়া রসুন ছিল, পুরোটা ছেড়ে নিয়েছি। কিছুটা আদা নিয়েছি, 5-6টা লঙ্কা নিয়েছি, 2টো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটোর অর্ধেকটা কেটে নিয়েছি, আর এই পাশে নিয়েছি নারকেল কুচি। এটাকে আমি পেস্ট করে নেবো। আর এটা হচ্ছে কাজু। অবশ্যই কাজুটাকে কিন্তু ভেজাতে হবে, বেশ খানিকক্ষণ ধরে ভেজাতে হবে, 20 থেকে 30 মিনিট আপনি কিন্তু কাজুটা ভেজিয়ে রাখবেন। আর এটা হচ্ছে চারমগজটাও কিন্তু সেম কাজুর সাথে সাথে চারমগজটাও ভিজিয়ে রাখতে হবে 20 থেকে 30 মিনিট। ঠিক আছে, এটাকে এবার পুরোপুরি আমি ব্লাইন্ড করে নেবো ব্লাইন্ডারে। এবার আমি ব্লাইন্ডারে একে একে সমস্ত পেস্ট যে মশলাগুলো করব সেগুলো আমি দিয়ে দেবো। অবশ্যই 2 ধরনের মশলা, একটা পেস্ট মশলা, একটা কিন্তু পাউডার মশলা। পাউডার মশলাটা আমরা পরে বানাবো, আগে পেস্ট মশলাটা বানিয়ে নিই। এর মধ্যে আমি নিয়ে নেব টক দই। বেশ, আমি টক দইটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়াই পেস্টটা করব, কারণ এটাতে অলরেডি টক দইয়ে জল রয়েছে, তারপরে নারকেলের মধ্যে জল থাকবে, সুতরাং আমাকে এক্সট্রা করে জল নিতে হবে না। এবার আমি গুঁড়ো মশলাটা বানিয়ে নেব। বেশ কিছুটা লবঙ্গ নিয়ে নেব, দারচিনি, নিয়ে নিচ্ছি এলাচ, নর্মাল সবুজ এলাচ, 2টো শাহি এলাচ নিয়ে নিচ্ছি আমি, নিয়ে নিচ্ছি জায়ফল, আর নিয়ে নেব জয়িত্রী, শাহি জিরে নিয়ে নেব। ওকে, বেশ খানিকটা শাহি জিরে নেব। এবার এটাকে অল্প আছে আমি হালকা হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কিছুটা গোলমরিচ। এটাকে জাস্ট একটু গরম করে নেব, তারপর এটাকে মিক্সচারে দিয়ে আমি এটাকে গুঁড়ো বানিয়ে নেব। ওকে, এবার আমি ম্যারিনেশনের জন্য 2খানা চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিস আর থাই সহ। এবার এটাকে হালকা হালকা করে কাট করে দেবো যাতে মশলাটা ভেতর দিকে ঢুকতে পারে। ঠিক আছে, এটা কিন্তু খুবই জরুরি মশলাটা ভেতর দিকে ঢোকানোর জন্য। এবং বোথ সাইড, 2 সাইডই এরকম কিন্তু হালকা হালকা করে কাট আপনাকে করে নিতে হবে। এবার আমি এটাকে ম্যারিনেশন করব। নিয়ে নেবো ছোটো একটা বাউলের মধ্যে পিস দুটোকে রাখলাম, রেখে মশলাটা আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। গরম মশলাটা বানালাম, শাহি মশলাটা, এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো। আর যেটুকু আমি এক্সট্রা রয়েছে এইটুকুনি আপনি কিন্তু যে কোনো কৌটে রেখে আপনি কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন এবং এটা পরবর্তীতে কিন্তু ব্যবহার আপনি করতে পারবেন। এটাই কিন্তু আমি মেখে কমসে কম 4 থেকে 5 ঘন্টা জন্য রেখে দেবো। আর আপনি যদি সারা রাত রাখতে পারেন তাহলে তো খুব ভালো। এতে অল্প করে একটু তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু মশলাটা মাংসের গায়ে ভালো অ্যাটাচ হবে।
তো এর মধ্যে আমি কিন্তু আর একটা সিক্রেট জিনিস আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ময়দা, একদম সামান্য, জাস্ট বাইন্ডিংয়ের জন্য। আপনার কাছে ময়দা অবশ্যই সব ঘরে থাকে, ময়দা যদি না থাকে আপনি কিন্তু ছোলার ছাতু বা বেসন দিয়ে নিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি বেশ খানিকটা লবণ, মিট মশলা, আর সাথে অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা হলেও কোনো অসুবিধা নেই, আর এই সঙ্গে কিছুটা হলুদ। এবার এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি খানিকটা ঘি, বেশ খানিকটা নিয়ে নিচ্ছি, আর সঙ্গে আমি এই ঘিয়ের সাথে কিছুটা তেল দেব। সেটা যে কোনো তেল আপনি চাইলে দিতে পারেন, আমি তো সর্ষের তেল ইউজ করছি, সুতরাং আমি এখানে সর্ষের তেলটাই দেব। ঘি তেলটা গরম হয়ে এসছে, এবার আমি জাস্ট মাংসটাকে হালকা ফ্রাই করে নেব। পুরোপুরি ডিপ ফ্রাই করবো না, বা এটা আমি ভাজার জন্য দেইনি, এটা জাস্ট হালকা কালারের জন্যই আমি কিন্তু দিয়েছি। অবশ্যই সেদ্ধ করার জন্য আমি এটা দেইনি, শুধুমাত্র কালার। ওকে, ফ্রাই হতে থাক, ততক্ষণে যেই এক্সট্রা মশলা আছে সেটাতে আমি কিছু 1 চামচ গোলাপ জল দিয়ে নিচ্ছি, সঙ্গে দিয়ে দেবো আর 1 চামচ কেওড়া জল, অনেকে ক্যাবড়া জলও বলে, কেওড়া জলও বলে। আর এর সাথে যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে মিঠা আতর। মিঠা আতর না থাকলে দেওয়ার দরকার নেই, কিন্তু মিঠা আতর যেহেতু এটা মোগলদের একটা ডিশ, যেহেতু মিঠা আতর খুব জরুরি। এটা কিন্তু 1 ফোঁটা থেকে 2 ফোঁটা, এর বেশি কিন্তু একদম দিতে যাবেন না। এবার চিকেনটাকে একটু উল্টে দেবো যাতে কালারটা চলে আসে এই পাশটাতেও, ও পাশটা প্রায় হয়ে আসছে। আমি তো প্রথমেই বলে রেখেছি ডিপ ফ্রাই আমরা করব না, জাস্ট কালারের জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কালার চলে এসছে এক পাশে, আর এক পাশটা এরকম আমরা করে নেব। এবার যে চিকেন চাপের যেই ফ্রাইটা সেটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি যেই এক্সট্রা মশলা যেটা ছিল সেটা কিন্তু আমি ঢেলে দেবো। হ্যাঁ, একটা কথা বলে রাখি, মশলাটা যদি আপনার গাঢ় যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই জল দেবেন, আর যদি গাঢ় যদি না হয়, পাতলা হয়, তাহলে কিন্তু জল আর দিতে হবে না। এটাতেই মোটামুটি দিয়ে ঢেকে রেখে দেবেন 15 থেকে 20 মিনিট। অবশ্যই মাঝে মাঝে দেখতে হবে লেগে যাচ্ছে কিনা, তলায় যদি লেগে যায় একটু নাড়িয়ে দেবেন, আর যদি মনে হয় একটু জল দিতে হবে তো দেবেন, নাহলে দেবেন না। না দেওয়াটাই অ্যাকচুয়ালি ভালো, তাহলে একদম মশলাটা ডাইরেক্ট মশলাতে কিন্তু এটা হবে। চিকেন চাপ পুরো রেডি, এবার করছি প্লেটিং। উপরে 1 পিস লেগ পিস দিলাম, আর 1 পিস দিয়ে দেব, যেহেতু 2 পিসই নিয়েছি আমরা। এবার হালকা করে একটু ঝোল ছড়িয়ে দেবো। এই তো বাস, সুন্দর। ব্যাস খানিকটা উপরে ধনেপাতা ছড়িয়ে রেডি আমাদের ডিশ।